হাই ফ্যামিলি, ওয়েলকাম ব্যাক টু ফ্রেশ নিউ ব্লগ। তো আজকের ব্লগটি হলো, অনেক দিনের ইচ্ছে ছিল যে বাংলাতে মোটো ব্লগ করার। তো সেই মোটো ব্লগিংয়ের কিটটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে, যেটা আর মাত্র কিছুক্ষণ পরে আসবে। তো আসলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা বলতে কি, দি অফপিট গাই, যার এখন প্রায় 2 লাখ সাবস্ক্রাইবার, তো ওকে দেখেই আমার প্রথম যাকে বলে গুরুদেব, ঠিক আছে। তো ওকে দেখেই আমার প্রথম আবার ইচ্ছা হলো যে বাঙালি হয়ে যখন একজন মোটো ব্লগিং করে এতটা নাম কামাতে পারছে, তো আমি চেষ্টা করে দেখতেই পারি। তো সেই জন্য এই ইচ্ছাটা আমারও ছিল অনেক দিনেরই। তো ফাইনালি সেই ইচ্ছার আজকে শুভ সূচনা। তো এখনও চ্যানেল আমার ক্রিয়েট হয়নি, তো চ্যানেলটা ক্রিয়েট হবে। সব কিছু তোমাদেরকে আপডেট দিয়ে দেবো এই ব্লগে, এই চ্যানেলে ব্লগের মাধ্যমে। তো যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো এমএইচএল ব্লগস। তো ফাইনালি এখন আমি বক্সটি পেয়ে গেলাম। এবার এটাকে আনবক্সিং এবং রিভিউ হবে, সব কিছু দেখাবো। সমস্ত কিছুটা কমপ্লিট করে নিলাম, কিন্তু যেহেতু এখন আমার কাছে হেলমেট নেই, তো সেহেতু আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে হেলমেটে করে সেট আপ করে পুরো তোমাদেরকে সব কিছুটা দেখাবো। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। চলো টাটা, নোকিয়া, ভোডা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার।